কেউ অটো নিয়ে যাচ্ছি আদানি শান্তিগ্রাম। আদানি শান্তিগ্রাম আসলে গুজরাটে এসেছি, আহমেদাবাদ শহরে আছি, আর আদানির কী সব রয়েছে দেখবো না, সেটাই হয় বা আপনাদেরকে দেখাবো না সেটা কী করা হয়। তো আমি খোঁজ করছিলাম যে এখানে আদানির কি রয়েছে। আদানির শহর বলা হচ্ছে, মানে এখানকার বাসিন্দা। তো এখানে উনি কী করেছেন, তো যেটা জানতে পারলাম যে এখানে একটা কি বিরাট টাউনশিপ করছে, অনেকটা হয়ে গেছে, এখনো বাকি রয়েছে, করছে। তো মেন শহর থেকে একটু দূরে মেন রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি, আদানি শান্তিগ্রাম বলে। তো দেখা যাক মানে কীরকম তৈরি হয়েছে। আদানি সম্পর্কে অনেক খবর রয়েছে, অনেক প্রচার রয়েছে আমাদের বাংলাতে। আদানির সম্পর্কে অনেক কৌতূহল রয়েছে। তো সেই জন্য ভাবছি গিয়ে দেখি আদানি কী করেছে, টাউনশিপটা কী করেছে। আর আমি এখানে আর একটা বিষয় লক্ষ্য করছিলাম, পেট্রোল পাম্পে কিন্তু দেখছি আদানি পাম্প না কি দেখলাম, মানে আদানির পেট্রোল পাম্প রয়েছে কিন্তু এই শহরে। দর্শক, চলে এসছি। ওয়েলকাম টু দ্য গুড লাইফ শান্তিগ্রাম, বিরাট গেট, আদানি রিয়েলিটি। দর্শক, যেটা খবর পেলাম যে অনেক দূর, সুতরাং এখানে নামলে হবে না, আমাকে আবার অটোতে চাপতে হবে, মানে চেপে যেতে হবে আর কি। তো অটোতে আবার বসে পড়ি, কারণ অনেক বড় এলাকা জুড়ে কিন্তু এই শান্তিগ্রাম। চলিয়ে আদানি, সব বড় বড় বিল্ডিংয়ের মাথায় সব লেখা আদানি। অনেক জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে, এক্স্যাক্টলি কত একর জায়গা জুড়ে সেটা এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারবো। ফাঁকা ফাঁকা জায়গা, প্রচুর বিল্ডিং হচ্ছে, দেখুন সব বিল্ডিং তৈরি হয়েছে। দর্শক, চলে এসেছি এখানকার যে আদানির যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিং রয়েছে আদানি রিয়েলিটির, এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। এই জন্যই এসেছি কারণ এখানে পারমিশন নিতে হবে, কথা বলতে হবে। দেখি কোনো বাঙালি কাউকে পাই কি না, বলা তো যায় না, বাঙালি তো সব জায়গাতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো একটু এন্ট্রি নিই ভিতরের দিকে, একটু কথা বলি, দেখি। দর্শক নজর রাখুন, আমি একটু ভিতরের দিকে গিয়ে একটু কথা বলার চেষ্টা করি। দর্শক, পারমিশন করে নিয়েছি ভিতরে ঢোকার, তো সেই জন্য সহজে ঢুকতে পারছি এবং ক্যামেরা করতে করতে ঢুকছি আর কি। আচ্ছা, এটা হচ্ছে সেলস অফিস, দেখতে পাচ্ছেন এদিকে। তো বেশ সাজানো গোছানো, স্বাভাবিক। দেখতে পাচ্ছেন আশপাশের যে পরিবেশ, দারুণ। তো একটু ভিতরে ঢুকি, কি কারা আছে দেখি। আচ্ছা, একজনকে দেখতে পাচ্ছি। নমস্কার স্যার, ব্যস্ত আছেন দেখতে পাচ্ছেন, ক্যামেরা চলছে, জানি না কিছু বলবেন কি না, ফোনে ব্যস্ত। सर मैं कोलकाता से आया हूँ। আপনি শফিকুল দা না? আরে আপনি চেনেন? আরে আপনাকে চিনবো না? আপনি তো মানে দর্শক বুঝতে পারছেন, এ তো যেখানে যায় সেখানেই বাঙালি। যাক, হ্যাঁ, হচ্ছে তেলাপিয়া মাছ। কি বলছেন? বাঙালি হচ্ছে তেলাপিয়া মাছ, সব পুকুরেই পাওয়া যায়, বাঙালি ছাড়া গতি নেই। সেটা হয়তো আমাদের দিদি বোঝেন না, বিশ্ববাসী বুঝে যায়। না, তাহলে তো খুব ভালো হলো, পরিচিত হয়ে গেল। আপনার নাম? আমার নাম দেবব্রত দত্ত। আপনি এখানে কি পোস্টে আছেন? আমি এখানে আদানি রিয়েল এস্টেটে সেলসের জিআরই মানে গেস্ট রিলেশনশিপ এক্সিকিউটিভ। ইভেন আমি ফ্রন্ট ডেস্কটাও দেখি আর কি। বাহ বাহ, মানে এত বড় পদে এবং সবথেকে বড় কথা বাঙালিকে পেয়ে গেছি। আদানি
শান্তিগ্রামে এসে বাঙালিকে পেয়ে গেছে মানে বুঝতে পারছেন মনের শান্তি, অনেক কথা বলা যাবে। আপনি তো মনে হচ্ছে খুব বিজি রয়েছেন এখানে এখন নাকি? হ্যাঁ, একটু এখন আমার এই ডিটেলসগুলো দিতে হয়, আর এখন আবার কল করতেও হয় কিছু কিছু আমাদের স্টাফদের, কার কী প্রবলেম আছে সেগুলোকে রিজলভ করার জন্য বলতে হয়। সেই একেবারে ব্যস্ত রয়েছেন দত্তবাবু, কিন্তু আমি একটু আমাকে একটু দেখাতে হবে আপনাদের এখানে কী সব আছে। নিশ্চয়ই, কারণ আদানি সম্পর্কে বাংলাতে তো অনেক তো প্রচার রয়েছে, দেশেও অনেকে অনেক কথা বলছেন। তো আদানি শেষ হয়ে গেছে না আছে সেটা একটু জানতে চাই আর কি। হ্যাঁ, আদানি শেষ এটা হাস্যকর ব্যাপার। যা হয়েছিল না মাঝখানে একটা, আরে দাদা, ন্যাড়া করলে কোনোদিন মরা হালকা হয়? আচ্ছা, ন্যাড়া করলে কোনোদিন মরা হালকা হয় না, এটা তো। তাহলে একটু ভিতরে যাওয়া যাবে, ওদিকে একটু ঘোরাবে? আমি সমস্ত আপনাকে টাউনশিপটা ঘুরে দেখাবো, আপনি দেখুন যে আমাদের এখানে কি আর ওখানে কি। তাহলে তো খুব ভালো, বাঙালি পেয়ে গেছে, সব ঘুরে দেখাবেন বলছেন। তাহলে একজন রিলিভার এলে হয়তো আমাকে নিয়ে যাবেন। তো আমি দর্শক এই দিকটা একটু দেখিয়ে দিই। দর্শক, এই হচ্ছে আদানির শান্তিগ্রাম, যেখান দিয়ে আমরা ঢুকলাম। কত বড় এরিয়া জুড়ে, তাদের কত একর বললেন? 580 একর। 580 একর জায়গা জুড়ে এই যে টাউনশিপ, এটা হচ্ছে একটা মডেল হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। মানে তবুও জানতে ইচ্ছে করছে যে বাঙালি তো, মানে দাম কত জানতে ইচ্ছে করছে। এর দাম দেখুন, টাউনশিপের দাম আর এমনিতে সিটিতে যে দাম হয় তার থেকে একটু বেশি থাকে টাউনশিপে, কারণ কি এর মধ্যে অনেক কমন অ্যামিনিটি থাকে। তো এই যে আপনি আসার সময় 45 মিটার রোড ধরে এলেন, এটাও আদানির মানে পারচেস করা ল্যান্ডের উপরে রোড তৈরি করে দেওয়া আদানির পক্ষ থেকে, এটা কোনো সরকারি রোড না, ঠিক আছে। তারপরে ফুটবল গ্রাউন্ড প্রোভাইড করে দেওয়া, ক্রিকেট স্টেডিয়াম প্রোভাইড করে দেওয়া, প্রত্যেকটা স্কিমের মধ্যে নিজস্ব অ্যামিনিটিস, লাইক ক্লাব হাউস, পার্ক, সিনিয়র সিটিজেন সিট আউট, বারবিকিউ, চিলড্রেন্স প্লে এরিয়া, আর বেসমেন্টে প্রত্যেকের জন্য একটা করে কার পার্কিং অ্যালটেড থাকে প্রত্যেকটা ইউনিটের জন্য, এবং ডিফারেন্ট ইউনিটের উপরে আপনার কার পার্কিং অ্যালট হয়। কিছু ইউনিট আছে যার সঙ্গে 3টে কার পার্কিং, কিছু ইউনিট আছে যার মধ্যে একটা কার পার্কিং দেওয়া হয়। তো মোটামুটি ধরুন এই 65 থেকে 70 থেকে শুরু হচ্ছে 2 BHK। তাই? আর বাংলো তো দেখছি, বাংলো তো অনেক রকম আছে। বাংলো 4 BHK, 5 BHK, 6 BHK। তো আমাদের প্লটের অনেক বড় প্লট থাকে, 1111 স্কোয়ার ইয়ার্ড, 1414 স্কোয়ার ইয়ার্ড। এখানে আবার প্লটটাকে ইয়ার্ড হিসাবে ইউজ হয়, ঠিক আছে। তো মোটামুটি বাংলোর দাম প্রায় 17 মতো, 15-17 এরকম দাম। কি কোটি? হ্যাঁ, ও কোটি, লাখে তো আর কোনো ফ্ল্যাটে হয় না। এত টাকা দিয়ে লোকজন কেনেন এখানে? ডিমান্ড আছে? আপনাকে আমি টাউনশিপ ঘুরে দেখাবো ওখানে, যে কেনে কি আপনি দেখুন, মারামারি করছে থাকার জন্য, জায়গা পাচ্ছে না। দর্শক বুঝতে পারছেন অনেক কিছু দেখার রয়েছে, দেখব। দর্শক, বাঙালি যখন পেয়ে গেছি, সুতরাং সব কিছু ঘুরে দেখতে তো কোনো সমস্যা হবে না। তো দত্তবাবু আমাদেরকে এখন নিয়ে যাচ্ছেন পুরো প্রজেক্টটা ঘোরানোর জন্য। তো আমি উঠি গাড়িতে, সামনে বসেছি, উনি একটু ঘুরে দেখাবেন আর কি প্রজেক্টটা। আমারও দেখার ইচ্ছে এবং আপনাদেরকে দেখানোর ইচ্ছে যে আদানির যে প্রজেক্ট সেটা কতটা বড়, কতটা চকচকে ঝকঝকে। দর্শক নজর রাখুন, মোট 580 একর জায়গা জুড়ে এই প্রজেক্ট, এবং সামনেই যা দেখছেন বড় বড় বিল্ডিং, এটা হচ্ছে বিজনেস পার্ক, মানে বড় বড় কোম্পানি তারা এখানে অফিস করেছে আর কি, অনেকে করছে, বড় বড় সব কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি। আসলে এখানে তো প্রচুর মানুষের বসবাস, স্ট্যান্ডার্ড সব লোকজন ইকোনমিক্যালি, তো সেই জন্য এইসব বিজনেস পার্ক ইত্যাদি সব তৈরি হয়েছে, যেগুলো আর কি অফিস হিসেবে। আর এই যে বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি, গাছটা আড়াল হচ্ছে, এটা হচ্ছে আদানির হেডকোয়ার্টার, এবারে মানে কর্পোরেট হাউস। আমি আপনাদেরকে এই যে আদানির এই যে কর্পোরেট হাউস আদানির, বিরাট বিল্ডিং দেখুন, সব কনস্ট্রাকশন চলছে, ঘেরা প্রজেক্ট চলছে, মানে এখনও তো মানে কমপ্লিট হয়নি পুরোটা। 580 একর জুড়ে
প্রায় 2010 সাল থেকে শুরু হওয়া প্রজেক্ট 23 হয়ে গেল। মানে এত বড় প্রজেক্ট সম্পন্ন করতে হয়তো আরও কয়েকটা বছর লাগবে। তো সবুজে মোড়া বলতে পারেন, রাস্তাঘাট চওড়া, মনে হচ্ছে না যে কোনো প্রজেক্টের ভিতরে রয়েছে, যেন মনে হচ্ছে যে বাইপাসে রয়েছে। রাস্তাঘাট এতটাই চওড়া প্রজেক্টের অন্দরে। আচ্ছা, এই যে হচ্ছে ইউনিভার্সিটি, আদানি ইউনিভার্সিটি, মানে একটা প্রজেক্টের মধ্যে একটা গোটা ইউনিভার্সিটি, আস্ত ইউনিভার্সিটি, আদানি ইউনিভার্সিটি বলা হচ্ছে এই প্রজেক্টটা। নেমে নেমে দেখাতে পারলে হয়তো অনেক হতো, কিন্তু সেটা সম্ভব নয়, তাহলে প্রজেক্টটা দেখাতেই অনেক সময় লেগে যাবে। তাও আমি মেন গেটগুলো দেখানোর চেষ্টা করছি। সব ছেলেমেয়েরা সব আসছেন আর কি ইউনিভার্সিটিতে। এদিকে দেখুন সব প্রজেক্ট চলছে, গাছগাছালিতে মোড়া। হয়তো ক্লিনভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু আন্দাজ করতে পারছেন যে প্রজেক্টগুলো চলছে। মনেই হবে না আমি যেটা বলছিলাম। আচ্ছা, সামনে এবার সব বড় বড় বিল্ডিং, বড় বড় সব হাই রাইজ উঠে গেছে। দেখুন সব কিন্তু একটাই প্রজেক্টের মধ্যে, আদানি শান্তিগ্রাম। এখানে ফ্ল্যাট তো চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছি লোকজন সব রয়েছেন, রেসিডেন্ট দুদিকে। এখনও প্রচুর ফাঁকা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন, সেখানে হয়তো প্রজেক্ট হবে। দেখুন গেট 1, বিরাট সব প্রজেক্ট। দর্শক, নাম হচ্ছে শান্তিগ্রাম, কিন্তু মানে স্টাইলটা গ্রামের মতো, কিন্তু বিল্ডিং হাই রাইজ বিরাট। দেখুন সব বিরাট সব প্রজেক্ট। আমি গাড়ির কাঁচের মধ্য দিয়ে দেখাচ্ছি, হয়তো খানিকটা রিফ্লেকশন আসছে। দেখুন সব মানে বিরাট, এবং একটা ফুটবল গ্রাউন্ড রয়েছে সামনে, দেখতে পাচ্ছেন, খেলার মাঠ রয়েছে, একটা কমন অ্যামিনিটি। বিরাট সব ব্যাপার আদানি শান্তিগ্রামের। আচ্ছা, এখানে তো আবার দেখছি মলও রয়েছে। এই যে বিরাট একটা মল, অ্যাপোলো হসপিটাল বিজ্ঞাপন দেখছি। এই যে মল, বিরাট মল। দেখুন সব কিছু রয়েছে আর কি, মানে কমপ্লিট একটা প্রজেক্ট যেখানে সব কিছু পাওয়া যায়, পড়াশোনা থেকে শুরু করে এন্টারটেন। আচ্ছা, এখানে কনস্ট্রাকশন চলছে, দেখতে পাচ্ছেন, বিরাট এলাকা জুড়ে তো। আর এই একটা দেখুন প্রজেক্ট, সব মানে। আচ্ছা, এখানে একেবারে ঝিল টাইপের দেখছি রয়েছে, মানে সব তৈরি করা। ঝিল রয়েছে, একটা ব্রিজ রয়েছে মাঝখানে, ঘোরার জায়গা, মানে কমপ্লিট একটা ব্যাপার আর কি। বোরিং, মানে বোর ফিল যে বিষয়টা, এরকম কোনো ব্যাপার নেই। দর্শক, আমি ভাবছি যে এখানে একটু নামে, জায়গাটা খুব সুন্দর। দত্তবাবু বলছেন একটু নেমে দেখুন, তো নেমে দেখি। সত্যিই পরিবেশটা কিন্তু খুব সুন্দর। ফাউন্টেন শো হয় এখানে, দেখতে পাচ্ছি সব করা রয়েছে। ওহ, বিরাট ব্যাপার দর্শক। দেখুন ফাউন্টেন শো হয় এখানে সন্ধ্যার দিকে। আর দেখুন পাশে যে বিল্ডিংগুলো হয়ে রয়েছে, হয়তো ভাববেন যে এত বিল্ডিং আমাদেরকে দেখিয়ে কি হবে, কেন এত দেখাচ্ছি। আসলে দেখাচ্ছি এই জন্যই, কারণ কোম্পানিটার সম্পর্কে যে খবরাখবর শুনছিলাম, যে হয়তো কিছুই নেই আর কি, শুধুই প্রচারে বিজ্ঞাপনে অস্তিত্ব রয়েছে আদানি গ্রুপের, কিন্তু এখানে দেখি না আছে অনেক কিছুই। এবং আমি কথা বলছিলাম, ওনারা বলছেন যে এটা তো 10 পয়সা, এরকম নাকি অনেক কিছু রয়েছে এই আদানি গ্রুপের, পোর্ট রয়েছে, সেগুলো আমরা শুনেছি। কিন্তু এটা হচ্ছে রিয়েল এস্টেটের প্রজেক্ট আর কি, যে সেখানেও যে এত কিছু আছে আদানি গ্রুপের, এটা কিন্তু মানে আমার অ্যাটলিস্ট তো জানা ছিল না। তো দত্তবাবুকে পেয়ে গেছি, বাঙালি, দেখছেন আমার সঙ্গে রয়েছেন, ঘুরে ঘুরে দেখাচ্ছেন। দেখুন আদানির সম্পর্কে হয়তো একটা প্রচার রয়েছে, কিছু নেই, এবং এটা নিয়ে রাজনীতিও চলছে। আসলে আদানির সঙ্গে মোদিকে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, কি ছবি অমুক তমক, যে কিছুই নেই, যে মানে যেটা বলার চেষ্টা হয়, কিন্তু না। এই যে এত 580 একর জায়গা জুড়ে যা দেখছেন, এই মানে এই যে রিয়েল এস্টেটের সব বিল্ডিং, তো এগুলো প্রমাণ করে যে এই কোম্পানিটা একেবারে নিছকই ওই গল্পের ব্যাপার নয় আর কি। আমারও কিন্তু এতটা ধারণা ছিল না কোম্পানিটার সম্পর্কে। আমিও হয়তো অনেক সময়
কিছু কথা বলেছি। তো আমারও ধারণা ছিল না, কিন্তু এখানে এসে এই প্রজেক্টটা দেখেই ভাবছি যে না, একেবারে কিছুই নেই। দেখুন, কোম্পানি সম্পর্কে কিন্তু আমরা খুব বেশি জানি না, বুঝিও না, আমাদের অত আইডিয়াও নেই। তো এগুলো দেখে সেটা মনে হচ্ছে যে না, যেটা প্রচার ছিল অ্যাকচুয়ালি ওই রকম নয়, বিষয়টা আছে। কত আছে সেটা বলতে পারবো না। দর্শক, এগোচ্ছি। দেখুন পরিবেশ সত্যিই কিন্তু শান্তিপূর্ণ একটা পরিবেশ। শান্তিগ্রাম যেটা বলা হচ্ছে, জানি না আগামী দিনে কি হবে, হয়তো আরও ভিড় বাড়বে। এখনও কিছু ফাঁকা জায়গা এখানে রয়েছে, যেখানে প্লট করে করে সব দেওয়া হয়, বাড়ি বানিয়েও দেওয়া হয়। তো এখনও মানে টোটালটা কমপ্লিট হতে হয়তো সময় লাগবে। ওই দিকটাতে মনে হচ্ছে ছোটো ছোটো বাংলো প্লট করে দেওয়া, যেটা বলছিলাম, এরকম দেওয়া হয়। মানে বিরাট প্রজেক্ট আর কি, এখনও কমপ্লিট হয়নি, অনেকটা সময় লাগবে। এখানে আবার শুনছি নাকি গল্ফ রয়েছে, খেলার জায়গা। দাঁড়ান, আপনাদেরকে নিয়ে যাই ওপারে। আর এই হচ্ছে গল্ফ খেলার জায়গা। আমি একটু উঠে দেখাতে পারি আপনাদেরকে। দেখুন, গল্ফ খেলার জায়গা, প্র্যাকটিসের জায়গা, একাডেমি রয়েছে, গল্ফ একাডেমি। দেখতে পাচ্ছেন ওই যে পতাকা থাকে না, একটা করে সিম্বল, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হয়তো। তো এই হচ্ছে গল্ফ খেলার জায়গা, মানে একটা টাউনশিপ, একটা প্রজেক্ট, কিন্তু অন্য সবের থেকে আলাদা। মানে অনেক কিছু রয়েছে, শান্তিপূর্ণ একটা গ্রামের পরিবেশ রয়েছে, এবং বিরাট সিকিউরিটি কিন্তু এখানে। দর্শক, আর এই যেটা দেখছেন, এটা হচ্ছে একটা মন্দির, জৈন মন্দির। যেহেতু গৌতম আদানি তার পরিবার, তারা জৈন সম্প্রদায়ের, তো এখানে একটা মন্দিরও আর কি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন, দারুণ করে। ভিতরে গেলে ভালো হতো, হয়তো দেখাতে পারতাম, কিন্তু আর অনেক কিছু দেখানো হবে না, মানে সময় লেগে যাবে। সেজন্য বেশি ভিতরে যাব না, কাছাকাছি জায়গা থেকে যতটা পারি। এই হচ্ছে বিল্ডিং, এক একটা ফ্লোরে এক একটা ফ্ল্যাট, খুব হাইফাই ফ্ল্যাট আর কি। এটাতে 6.5 কোটি থেকে শুরু দাম, যা শুনলাম। দর্শক, এবার চলে এসেছি বাংলো। এই যে শান্তিগ্রাম, তার মধ্যে সব বাংলো দেখুন, এক একটা বাংলো দেখুন। এই একটা বাংলোর সামনে চলে এসেছি। হয়তো কিনতে পারবেন না, কিন্তু দেখুন যে কি হতে পারে। দেখুন, আমাদেরও তো নিউ টাউন রয়েছে, সেখানেও তো আমরা বড় কিছু প্রজেক্ট আশা করি। বড় প্রজেক্ট হলে বড় বড় লোকজন আসেন, সেখান থেকে ইনভেস্টমেন্টের একটা ব্যাপার থাকে। তো সেগুলো কেন হবে না? সবসময় কি ওই পান্তা ভাত খাওয়া অভ্যেসটা রাখলেই তো হয় না। বিনিয়োগ আনতে গেলে পরিকাঠামো তৈরি করতে হয়। এটাও একটা কোম্পানি এসে করেছে, কিন্তু সেটাও তো করাতে হয়েছে। যদিও এখানকার মানুষ আদানি, গৌতম আদানি। চলুন একটা বাংলোতে ঢুকি। একটা বাংলো দেখাই আপনাদেরকে। এখান থেকে শুরু, ওখানে শেষ। ওই যে গাড়ির প্রান্ত থেকে এখানে শেষ। এটা বাংলো। এটা হচ্ছে 5 বিএইচকে। চলুন একটু ভিতরের দিকে ঢুকি, দেখাই আপনাদেরকে। আরে আমাদেরও তো কেনার ক্ষমতা নেই, দেখতে সমস্যা কোথায়। চলুন দত্তবাবু, চলুন। দত্তবাবু যখন আছেন সঙ্গে, আবার কি বাঙালি মানুষ। হ্যাঁ, দেখাচ্ছেন হাইট, দেখুন বিরাট বাংলো। হয়তো ভাববেন যে আমি গৌতম আদানির বিজ্ঞাপন করছি, তা কিন্তু নয় বিষয়টা। যে মানে এগুলো তো আমারও তো জীবনে কখনো দেখা হয়নি এসব, আমাদের তো এইসব সম্ভব নয়। হ্যাঁ, এটা লিভিং রুম, এটা ফ্যামিলি লিভিং রুম। এই পোর্শনটা হচ্ছে ডাইনিং, ওটা হচ্ছে লিভিং ড্রয়িং। আচ্ছা, আর যে কোনো বাংলোতে একটাই বেডরুম নিচে, বাকি সব আপস্টেয়ার। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে নিচের একটা বেডরুম, তার ওয়াশরুমটা ভেতরে আছে। ঠিক আছে, মানে এইদিকে আছে আর কি। বাপরে বাপ। হ্যাঁ, কি বলছেন? পুজোর। আচ্ছা, এটা আবার পুজোর জায়গা। হ্যাঁ, বিরাট বিষয়। এর মধ্যে লিফট থাকবে। আচ্ছা, ইনবিল্ড। মানে বাংলাদেশ লিফট? হ্যাঁ, বাংলোর ভেতরে লিফট, বেসমেন্ট থেকে ফার্স্ট ফ্লোর পর্যন্ত।
এটা হচ্ছে সার্ভার রুম। অটোমেশনের যত ডিভাইস আছে, ইনভার্টার হোক যাই হোক, এটা এর মধ্যে থাকবে। এদিকে হচ্ছে কিচেন। কিচেনটা দেখুন, মানে কিচেনটা কত বড় জায়গা। বিরাট। ইউটিলিটি এরিয়া, ওয়াশিং মেশিন वगैरह রাখার জন্য। এটা হচ্ছে কিচেন স্টোর। বুঝতে পারছি। আবার এদিকটা আপনার সার্ভেন্ট এরিয়া। ওকে, এটা সার্ভেন্ট রুম। সার্ভেন্ট রুম এটা, এর ভেতরে একটা ওয়াশরুম আছে ওর অ্যাটাচ। এটা আউটডোর পেটের জন্য, আপনার বাইরে যে পেটগুলো থাকবে তারা। এটা টোটাল আপনার সার্ভিস ইয়ার্ড। মানে কি বাকি আছে? কিছু বাকি নেই, বিরাট। যাক দর্শক, ঝটপট দেখিয়ে দিলাম একটা বাংলো 5 BHK। দাদা, দত্তদা, কত দাম বলছিলেন জানো? এটা 15 কোটি। অঙ্কটা শুনে চমকে যাবেন না। এবার একটু উঠছি সিঁড়ি দিয়ে দোতলাতে উঠছি। হ্যাঁ, এটা লিভিং লাউঞ্জ এটা, ঠিক আছে। তারপর এদিকটা আসুন, এটা মাস্টার বেডরুম। কোনটা? এটা মাস্টার বেডরুম। এটা দাঁড়ান, এটা হচ্ছে মাস্টার বেডরুম। ওকে, এটা ড্রেসিং এরিয়া প্লাস ওয়ার্ড্রোব এরিয়া। আর এটা ওয়াশরুম। ওয়াশরুমটা একবার দেখুন। বাপরে বাপ। জাকুজি লাগানো। হ্যাঁ, হাইফাই জিনিসের হাইফাই ব্যাপার আর কি। এসব আমাদের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে বিষয়টা। যাক, এটা দোতলায় আছি আর কি। এটা হচ্ছে ব্যালকনি। দর্শক, উপর থেকে দেখাচ্ছি একটা বাংলো, একটা বাংলো, ওইদিকেও বাংলো। সব হাইফাই বিষয় দর্শক, হাইফাই বিষয়। আন্ডারগ্রাউন্ডও দেখছি এখানে রয়েছে। চলুন আর কি দেখা যায়। এটা হচ্ছে আদানি ইন্টারন্যাশনাল স্কুল। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি যেটা বলছিলাম না, এখানে স্কুল রয়েছে, একটা আস্ত ইউনিভার্সিটি রয়েছে, মানে একটা কমপ্লিট প্যাকেজ। এই যে দেখুন লেখা আদানি ইন্টারন্যাশনাল স্কুল। বাম্পার রয়েছে প্রচুর। এখান থেকে শুরু হয়েছে স্কুলটা, একেবারে ওই দিক পর্যন্ত। মানে গোটাটা হচ্ছে একটা স্কুল। চলে এসেছি একেবারে খেলার মাঠে, ক্রিকেট গ্রাউন্ড। বুঝতেই পারছেন আহমেদাবাদ শহর, এখানে তো ক্রিকেট মেন খেলা, এবং স্টেডিয়াম তো রয়েছে যেখানে বিশ্বকাপ শুরু হতে চলেছে। আর এটাও একটা মাঠ, গ্যালারি, ছোট ছোট গ্যালারি দেখুন। বড় জায়গা এখানে কিন্তু রয়েছে। ফলে দর্শক বুঝতে পারছেন কোথায় রয়েছি। আদানি গ্রুপের শান্তি গ্রামে। আর এই যে সব দেখুন, সব বিল্ডিং কনস্ট্রাকশান সব চলছে, হয়েছে কত কি চতুর্দিকে। আর এই সাইডে খেলার মাঠটা। সব মিলিয়ে দর্শক বলতে পারেন নতুন একটা অভিজ্ঞতা হলো, এবং আদানি গ্রুপ সম্পর্কে একটা জানতে পারলাম। আবার মুখ্যমন্ত্রী তো নাম নেন না, কখনো কখনো সমালোচনা করার প্রয়োজন হলে আদার ব্যবসায়ী বলে থাকেন। আবার এই ব্যবসায়ীর সঙ্গেই আবার চুক্তি করেছেন তাজপুরে গভীর সমুদ্র বন্দর করার। শুনেছি চুক্তির তো ব্যাপারটা কি হবে, আদৌ আদানি গ্রুপ ওখানে কোনো ইনভেস্ট করবে কি না, কারণ ওখানকার যা পরিবেশ শেষ পর্যন্ত করবে কি না। আর বিজনেসম্যানরা তো অনেক সময় অনেক কৌশলে চলেন, কী বা কৌশল অবলম্বন করা হয়েছে ওখানে ক্ষেত্রে বলতে পারবো না। তবে এটা বলতে পারি এখানে কিন্তু একটা বিরাট বিনিয়োগ এবং সফল প্রজেক্ট যেটা বলা হচ্ছে এখানে। ওহ, আর ভাবছি আর ঘুরলে হবে না, কত দেখাবো। বিরাট প্রজেক্ট তো এখানেই শেষ করব। ততদা এখনও তো অনেক কিছু দেখার বাকি ছিল নাকি? অনেক কিছু, এখনও অনেক কিছু, আপনার তো সময় নেই।
না এত সময় তো পাওয়া মুশকিল, আর অন্য জায়গায় যেতে সময় হবে। নেই, আমাকেও তো অফিসের মধ্যে পৌঁছাতেই হবে, যে কারণে আপনি অনেক কিছুই দেখার ছিল এখন। আচ্ছা দত্তদা, একটা কথা বলুন তো, যে কখনো মনে হয় না যে এই ধরনের বড় কোনো প্রজেক্ট যদি আমাদের বাংলাতে হতো, যেমন বাংলা থেকে এখানে এসে আপনারা দায়িত্ব সামলাচ্ছেন, কাজ করছেন, তাহলে বাংলায় অনেক কাজ হতো। শুধু তো আপনি নন, এখানে বিভিন্ন সেক্টরে কাজ হচ্ছে, একেবারে লেবার থেকে শুরু করে সব রকম। মনে হয় কখনো আফসোস হয় কিছু? আফসোস মানে প্রচণ্ড দুঃখ হয়, এখানে কেন আসলাম, এখানে দরকার কী আছে আমাদের আসা? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটা তো মানে কম বড় না, ওখানে অনেক কিছু আসতে পারতো, কিছু নেই, কি করব? তার জন্য আমাদের এখানে সব চলে আসতে হলো, এখানেই কাজ করছি। আমাদের ওখানে হলে খুবই খুশি হতাম, খুবই ভালো হতো, কত লোক মানে কর্মসংস্থান পেত। এই প্রজেক্টে মোটামুটি কত লোক কাজ করেন? এই প্রজেক্টে প্রচুর, দেখুন এখানে হিসেব মুশকিল নাকি? আপনি মানে বুঝতে পারবেন না কত লোক আছে। একটা লেবার কলোনিতে কমসে কম 150, কোনোটার মধ্যে 120 জন এরকম করে বাঙালি লেবারগুলোই রয়েছে। তারপরে তো আরও আশেপাশে কিছু বিহারিও আছে, ঝাড়খণ্ডিও আছে, উড়িষ্যার থেকেও, ছত্তিশগড় থেকেও আছে। 100 বলতে একটা ছোট ছোট কলোনি যেগুলো? হ্যাঁ, এবার তো হাজার হাজার লোক কাজ করছে মনে হয়। অনেক প্রচুর লোক কাজ করছে। এই দেখুন না, এই একটা প্রজেক্টে কি মানে কম লোক থাকে নাকি, কম লোক কাজ করে নাকি? এই যেমন 22 তলার বিল্ডিংটা হচ্ছে, যেটা 11টা ওর মধ্যে টাওয়ার হচ্ছে, ঠিক আছে? তো এগুলোতে মানে প্রচুর লোক। আর কদিন ছাড়া বাড়ি যাওয়া হয়? দেখুন আমাদের তো যেতে পারি বছরে 2বার করে বাড়ি যাওয়ার আমাদের ছাড় আছে, বাট যাতায়াতেও তো খরচা আছে। একেবারে মানে এগুলো বলছেন যে যদি আমাদের ওখানে হতো মানে আরও ভালো হতো। ওখানে নিউ টাউনটা তৈরি হয়েছে এরকম একটা ব্যক্তিগত মানে কোম্পানির উদ্যোগে নয়, তারও পরিকাঠামো কিন্তু ওইরকম দেখি না এখানে যেটা দেখছি। এরকম গ্রুপ তো তারা তো অনেক কমার্শিয়ালি ইউজ করার চেষ্টা করবে, কিন্তু সেখানেও যা ফাঁকা ফাঁকা জায়গা এত প্ল্যান করে করা। আর নিউ টাউনটা দেখুন, সব যেন দালালদের চক্করে পড়ে গিয়ে সব তছনছ হয়ে যাচ্ছে, রাস্তাঘাট নেই, কনজাস্টেড হয়ে যাচ্ছে। দেখুন মাথা প্রত্যেকেরই আছে, কিন্তু মানে ব্রেন প্রত্যেকেরই আছে, সেটা কি ইউটিলাইজ কে কতটা করবে তার উপর ডিপেন্ড করে না। আমাদের ওখানে যদি এরকমভাবে ইউটিলাইজ করতো ব্রেনটাকে, তাহলে অনেক কিছু হতো। নিউ টাউন, রাজারহাট সাইডে যেগুলো, এই যে কেমিক্যাল হাব কবে থেকে তো শুনছি, হ্যাঁ, ওই আইটি হাব হবে, ওখানে গরু চলছিল আমি দেখলাম। তো কিছু করবে না, শুধু যাক কি বলবো। আর ইন্ডিয়া আমরা এখানেই আছি, বাইরে আফসোস হয় যে বাংলাতে প্রচুর আফসোস হয়। মানে বাংলায় যা রিসোর্স ছিল, যা ম্যান পাওয়ার ছিল, মানে হিউম্যান রিসোর্স, তারপরে অন্যান্য জিনিসপত্র যা লাগে, ব্যস্ত। শুধু তাই নয়, বাংলায় রিসোর্স প্রচুর আছে। বাংলার মাথা, বাংলার মেধা সর্বত্র ছড়িয়ে রয়েছে, এবং বাংলার মেধা পাওয়ার জন্য প্রত্যেকটা রাজ্য তৈরি আছে। তো আমরা কেন আমাদের বাংলায় সেই মেধাগুলোকে ব্যবহার করতে পারি না, আমি ঠিক বুঝে উঠতে পারি না। দত্তদা নেমে পড়ছেন। দত্তদা, পরে আবার দেখা হবে নিশ্চয়ই, আবার আসবেন। আমাকে একটু এগিয়ে দিচ্ছে নাকি গাড়ি? আপনাকে আমি ওই অবধি এগিয়ে দিচ্ছি, যেখান দিয়ে আপনি গাড়ি পেয়ে যাবেন। আচ্ছা, ঠিক আছে, আপনি আসুন, পরে আবার দেখা হবে। বাংলায় গেলে কখনো কন্ট্যাক্ট হবে নিশ্চয়ই। নিশ্চয়ই। ভালো থাকবেন, ভালো থাকবেন। দত্তদা অনেকটা হেল্প করেছেন এই যে শান্তিগ্রাম ঘুরিয়ে দেখানোর ক্ষেত্রে। আমার সুবিধা যে আমি ভাবতেই পারিনি যে এতটা ঘুরে দেখতে পারবো, কারণ খুব হাই সিকিউরিটি, মানে শুরুতেই তো আমাকে আটকে দিয়েছিল। দর্শক, এবার বের হয়ে যাচ্ছি শান্তিগ্রাম থেকে। দেখুন, এই হচ্ছে সেই গেট যেখান দিয়ে ঢুকেছিলাম। এবার বেরিয়ে যাচ্ছি রাস্তার সামনে। বেরিয়ে গেলাম দর্শক শান্তিগ্রাম থেকে। যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্টে। আর শেষে আমি আরও একবার বলতে চাই যে ভাববেন না যে আমি এই গৌতম আদানি বা আদানি গ্রুপের বিজ্ঞাপন করতে এখানে এসেছিলাম। আসলে আমার কৌতূহল ছিল জানার, এই গ্রুপ সম্পর্কে আমারও কিছু ধারণা ছিল, কিছু ভুল ধারণা ছিল। এবার বাকিটা যাদের যা বলার, বোঝার, তদন্ত করার যারা প্রয়োজন মনে করছেন করবেন। এইসব নিয়ে তো অনেক হইচই হয়েছে। একটা যেহেতু রিপোর্ট এসেছিলো, তারপর থেকে কোম্পানি একটা ধাক্কা খেয়েছিল, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবং নরেন্দ্র মোদির সঙ্গে যোগ নিয়েও অনেক কথা বলা হয় আর কি। তো সেটা যারা বলার বলবেন, তাদের ব্যাপার। আমি এর মধ্যে কোনো পলিটিক্সে ঢুকতে চাই না। কিন্তু আমি যা দেখলাম, আমি কখনো দেখিনি বলে হয়তো আমাকে আরও বেশি ভালো লাগছে এরকম প্রজেক্ট। তো মোটামুটি একটা বিশ্বাস জন্মালো বলা যায়
এই গ্রুপ সম্পর্কে যেহেতু চাক্ষুষ করলাম সেই জন্য। এবার যদি আপনাদের আরও অন্য কিছু জানা থাকে যেগুলো আমি জানি না, বলতে পারেন আপনারা আপনাদের কমেন্টে। আমি কোনো কোম্পানির দায়িত্ব নিয়ে বলতে চাইছি সেটা নয়, আমি যা দেখলাম সেটা আপনাদেরকে বললাম। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্টে, এবং নজর রাখবেন আরামবাগ টিভিতে।